মন, তুমি কার? কেন করো হাহাকার? অন্যের জন্য জ্বলিয়া পুড়িয়া তুমি আমারেই করো ছারখার। মন, তুমি কি সত্যি আমার, নাকি অন্য কারো? বাস করো আমার মধ্যে, তবে কেন অন্যের জন্য জ্বলে পুড়ে মরো? মন, তুমি যদি না হও আমার, তবে আমার ভিতরে কেন চলে যাও ছাড়ে? আমার দেহ বাড়ে, পাথরের মতো বাঁচতে পারি জানো।